আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নবম শ্রেণীর নতুন কারিকুলামের আরও নতুন একটি ইংরেজি ক্লাসে। আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, টেকনিক ইজি এডুকেশনের পাশে আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে। আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে নেচারস টেপেস্ট্রি। আমরা এই অধ্যায়ে প্রকৃতি এবং প্রকৃতির বিভিন্ন রূপ সম্পর্কে জানবো। তাছাড়াও আমাদের এই অধ্যায়ে দুটি গুরুত্বপূর্ণ কবিতা আছে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমাদের দ্বিতীয় অধ্যায় কি আছে। আচ্ছা, প্রথমে আছে নেচারস টেপেস্ট্রি। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে টেপেস্ট্রি বলতে কি বোঝায়। টেপেস্ট্রি শব্দটা বলতে বোঝায় কোনো কিছু যেটা আমরা ঢাকনা বা পর্দা রূপে ব্যবহার করে থাকি, নেচারস টেপেস্ট্রি। বাট এখানে বোঝাতে চাচ্ছে যে আমাদের প্রকৃতির যে বিভিন্ন রূপ আছে সেগুলো সম্পর্কে আমরা এখানে জানবো। আমরা একটু প্রথমেই দেখে নিই, আমাদের 2.1.1 এ বলা হয়েছে লুক অ্যাট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশনস অ্যান্ড ডিসক্রাইব দ্যাম ইন ইউর ওন ওয়ার্ডস, অলসো রাইট হাউ ইউ ফিল অন দোজ সিচুয়েশনস। অর্থাৎ নিচে যে ছবিগুলো দেওয়া আছে, খুব চমৎকার কিছু ছবি দেওয়া আছে। প্রথমে আছে একটা বৃষ্টির দিনের ছবি, তারপরে আছে একটা শীতের সকাল, তারপরে আছে একটা ঝড়ের রাত। এই তিনটি ছবির উপর ভিত্তি করে আমাদেরকে এই জিনিসগুলো নিজের ভাষায় বর্ণনা করতে হবে, এই পরিস্থিতিগুলো নিজের ভাষায় বর্ণনা করতে হবে। এবং তারপরে এই পরিস্থিতিতে হাউ ডু আই ফিল বা আমি কেমন অনুভূত করি সেটা লিখতে হবে। আচ্ছা, তাহলে চলো আমরা প্রথমে যেটাকে নিয়ে লিখবো সেটা হচ্ছে রেইনি ডে। অর্থাৎ রেইনি ডেতে আমি কেমন বোধ করি এবং রেইনি ডেটা কি। তাহলে এখানে কথা এটাই দাঁড়াচ্ছে যে প্রত্যেকটা ইলাস্ট্রেশনকে দুইটা ভাগে আমরা লিখবো। নাম্বার 1 আমরা প্রথমে লিখবো এটা ডেসক্রিপশন, অর্থাৎ এটার ব্যাখ্যা লিখবো। নাম্বার 2 আমরা এটা এই দিনে কেমন অনুভব করি বা আমার নিজের ফিলিংস কি সেটা লিখবো। ইলাস্ট্রেশন 1 রেইনি ডে। ইয়োর ডেসক্রিপশন। আচ্ছা, ডেসক্রিপশনটা একটু দেখো। রেইনি ডে ইজ আ ডে উইন ইট রেইনস অল ডে লং। অর্থাৎ একটা বর্ষার দিন বা একটা বৃষ্টির দিন এমন একটা দিন যখন কি হয়, যখন সম্পূর্ণ দিনে বৃষ্টি হয়। মেইনলি ইন দ্য সিজন, বিশেষ করে এই দিনে এই সিজন বা এই ঋতুতে অফ মনসুন, অর্থাৎ এই বর্ষার ঋতুতে উই ক্যান এনজয় আ রেইনি ডে। অর্থাৎ বর্ষার ঋতুতে আমরা একটা বৃষ্টির দিন উপভোগ করতে পারি। ইন রেইনি ডে, একটা বৃষ্টির দিনে স্কাই রিমেন্স ক্লাউডি, আকাশটা সবসময় মেঘাচ্ছন্ন থাকে। ভিলেজ রোডস বিকাম মাডি, গ্রামের রাস্তাগুলো কর্দমাক্ত হয়েছে, অ্যান্ড স্লিপারি এবং পিচ্ছিল হয়ে যায়। এখন এই দিনে তোমার অনুভূতি কি, তুমি সেটা লিখবে। আমি এখানে আমার অনুভূতি আমার নিজের ভাষায় লিখেছি। দেখো, আর রেইনি ডে ইজ ভেরি এক্সাইটিং ফর মি অ্যাজ আই ক্যান স্টে অ্যাট হোম অ্যান্ড আই ডোন্ট নিড টু গো টু স্কুল। অর্থাৎ আমি নিজেকে একজন স্কুলের শিক্ষার্থী বা তোমাদের মতো হয়ে বিবেচনা করে বললাম যে রেইনি ডে আমার জন্য খুব এক্সাইটিং, আকর্ষণীয়, কারণ এই দিনটাতে আমি বাসায় থাকতে পারি, আমাকে বিদ্যালয়ে যেতে হয় না। Moreover, in rainy day we can enjoy different kinds of delicious food. এবং এই দিনে আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের মজাদার খাবার উপভোগ করতে পারি। আচ্ছা, তারপর আমরা চলে যাব আমাদের বইয়ের ইলাস্ট্রেশন 2টা একটু দেখব। দেখো, একটা ফগি উইন্টার, আকাশে পুরো কুয়াশা। এখানে দেখতে পাচ্ছি একজন লোক মাথায় টুপি পরে মাফলার পেঁচিয়ে শীতের সকালে একটা খেজুর গাছের সামনে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমরা এখন একটু এটার ইলাস্ট্রেশনটা একটু এক্সপ্লেইন করব প্রথমে, তারপর নিজেদের অনুভূতিটা লিখব। আ মর্নিং ইন উইন্টার ইজ ভেরি কোল্ড অ্যান্ড ফগি। অর্থাৎ শীতের সকাল কেমন হয়, খুব বেশি ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন হয়। দ্য স্কাই ইজ কভার্ড উইথ ফগ। অর্থাৎ আকাশটা সবসময় কুয়াশা দিয়ে আচ্ছাদিত থাকে। অ্যান্ড পিপল হার্ডলি ক্যান সি এনিথিং অ্যাট আ ডিস্টেন্স। এবং কোনো দূরত্বে মানুষ খুব কষ্ট করে কোনো কিছু, মানে হার্ডলি কিন্তু একটা নেগেটিভ সেন্স প্রকাশ করে, অর্থাৎ কিছু দেখা যায় না বললেই চলে কুয়াশার কারণে। ইন আ ফগি উইন্টার মর্নিং, একটি কুয়াশাচ্ছন্ন শীতের সকালে পিপল ক্যান নট গো আউট ইজিলি। একজন মানুষ কি করতে পারে না, খুব সহজে বাহিরে যেতে পারে না। অ্যান্ড ক্যান নট ওয়ার্ক প্রপারলি, এবং সহজেই কি কাজ করা যায় না। পিপল আর বাউন্ড টু ওয়ার ওয়ার্ম ক্লোথস ইন সাচ আ উইন্টার মর্নিং। এবং মানুষরা এরকম শীতের সকালে শীতের পোশাক পরতে বাধ্য হয়। ইন উইন্টার পিপল ক্যান এনজয় ডিফারেন্ট কাইন্ডস অফ কেকস অ্যান্ড ডেট জুস। অর্থাৎ শীতের সময় কি করতে পারে, একজন মানুষ বিভিন্ন ধরনের কেকস মানে পিঠা এবং ডেট জুস বা খেজুরের রস উপভোগ করতে পারে। এই হচ্ছে আমাদের শীতকালের ডেসক্রিপশন। এখন শীতকালে আমি কীরকম অনুভব করি এটা একটু দেখা যাক। উইন্টার ইজ মাই ফেভারিট সিজন বিকজ আই ক্যান টেস্ট ডিফারেন্ট কাইন্ডস অফ ভেজিটেবলস অ্যান্ড পিঠাস। অর্থাৎ বলা হচ্ছে যে
অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে যে শীতকাল আমার খুবই প্রিয় একটা ঋতু, কেননা এই সময় আমি বিভিন্ন ধরনের পিঠা এবং সবজি খেতে পারি। তারপরে বলা হচ্ছে উইথ ডেট জুস, তার সাথে কি থাকে, ডেট জুস বা খেজুরের রস। ইন আ ফগি উইন্টার মর্নিং, একটি কুয়াশাচ্ছন্ন শীতের সকালে, দ্য ওয়েদার লুকস ভেরি ফ্রেশ, আবহাওয়াটা খুবই ফ্রেশ মনে হয়, অ্যান্ড আই টেক প্লেজার ইন ইট, এবং আমি এটাতে কি করি, আমি এটার মধ্যে অনেক বেশি আনন্দ উপভোগ করি। অর্থাৎ শীতকালটা টোটালি আমার কাছে কি খুবই প্লেজারেবল। আচ্ছা, আমরা আমাদের তৃতীয় চিত্রে চলে যাব। তৃতীয় চিত্রে কি আছে একটু দেখি। আমরা 3 নাম্বার যে চিত্র আছে এখানে দেখতে পাচ্ছি, আ স্টর্মি নাইট, একটা ঝড়ের রাত। ঝড়ের রাতে কি হয়, ঝড় হয়। A stormy night description. A stormy night is really dangerous and terrible. অর্থাৎ একটা ঝড়ের রাত খুবই ভয়ানক হয় এবং কি খুবই বিপজ্জনক হয়। অর্থাৎ তোমার রাস্তায় ঝড় হচ্ছে, এটা কিন্তু খুব অনুভব, ঝড় বৃষ্টি অনুভব করা যায় বা তুমি বৃষ্টি এনজয় করতে পারো, ঝড় কিন্তু এনজয়েবল না একদমই। ইন আ স্টর্মি নাইট দ্য স্কাই ইজ কভার্ড উইথ ক্লাউডস অ্যান্ড দ্য উইন্ডস ব্লো ভায়োলেন্টলি। একটা ঝড়ের রাতে আকাশটা সম্পূর্ণভাবে মেঘ দিয়ে ঢাকা থাকে এবং উইন্ডস ব্লো ভায়োলেন্টলি। ভায়োলেন্টলি বলতে বোঝাচ্ছে যে বাতাসগুলো খুব জোরে জোরে বয়ে যায়, অর্থাৎ বাতাসগুলো খুব তীব্রভাবে বয়ে যায়। ইন এ স্টর্মি নাইট, একটা ঝড়ের রাতে, উই ক্যান সি থান্ডার স্টর্মস উইচ ইজ ভেরি স্কেরি। আমরা কি দেখি, আমরা আকাশে বিদ্যুৎ চমকাতে দেখি, তাই না, বা যেটাকে আমরা কি বলি, বিজলি বলি। তো এটা কি হয়, খুব বেশি স্কেয়ারি বা ভয়ঙ্কর হয়। In villages, people suffers the most because they have to face river erosion, flood and many natural disaster. এবং এই ঝড়ের রাতটা গ্রামের মানুষদের জন্য বেশি কষ্টকর হয়। কেন? কারণ তারা রিভার এরোশন, নদী ভাঙন, ফ্লাড, বন্যা এবং মেনি ন্যাচারাল ডিজাস্টার বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। এখন এই দিনে আমার ফিলিংস কি? I experienced a scary stormy night. একদিন বা এক সময় আমি একটা খুবই স্কেয়ারি স্টর্মি নাইট, একটা ভয়ঙ্কর রাত দেখেছিলাম। কেমন রাত? ভয়ঙ্কর ঝড়ের রাত দেখেছিলাম। যেই ঝড়ের রাতে, আই থিঙ্ক এ স্টর্মি নাইট ইজ ডেঞ্জারাস অ্যান্ড পিপল শুড স্টে অ্যাট হোম ইন স্টর্মি নাইট। আমি মনে করি যে স্টর্মি নাইট বা শীতের সকাল কেমন, স্টর্মি নাইট বা ঝড়ের রাত কেমন, অনেক বেশি ডেঞ্জারাস অর্থাৎ ভয়ঙ্কর, এবং এই দিনে মানুষদের কোথায় থাকা উচিত? বাসায় থাকা উচিত। যদিও দ্য ওয়েদার ইজ এনজয়েবল ইফ ইউ আর স্টেইং অ্যাট হোম, কিন্তু তুমি যদি বাসায় থাকো আবহাওয়াটা তোমার কাছে ভালোই লাগবে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ফিলিং হবে। তো এই কারণে আবহাওয়াটা বাসায় থাকলে ভালো লাগবে, আর যদি বাইরে থাকো এটা অনেক ডেঞ্জারাস বা স্কেয়ারি হবে। এই হচ্ছে আমার ফিলিং। তুমি যদি চাও তোমার মতো করে তোমার ফিলিংসগুলো আবার উল্লেখ করতে পারো। আমরা আমাদের বইয়ে চলে যাব এবং পরের অংশে দেখব কি আছে। আচ্ছা, পরে 2.1.2 তে বলা হচ্ছে, ডু ইউ লাভ নেচার, তুমি কি প্রকৃতি ভালোবাসো? আচ্ছা, এখানে 2 ধরনের ক্যাটাগরি হতে পারে, এক হ্যাঁ এক না। অর্থাৎ কেউ বলতে পারে হ্যাঁ আমি প্রকৃতি ভালোবাসি, কেউ বলতে পারে না আমি প্রকৃতি ভালোবাসি না। আমি তোমাদের জন্য অ্যান্সারগুলো 2 ভাবেই লিখে দিই। আচ্ছা, আসো অ্যান্সারগুলো দেখে নেওয়া যাক। প্রথম অ্যান্সারটা একটু খেয়াল করো। ইয়েস, আই ডেফিনেটলি লাভ নেচার। নেচার গিভস আস প্লেজার। নেচার বা প্রকৃতি আমাদেরকে কি দেয়? আমাদেরকে শান্তি দেয়, ঠিক আছে। আমি অবশ্যই প্রকৃতি ভালোবাসি। আর কেউ যদি বলো যে না আমি প্রকৃতি ভালোবাসি না, সে বলতে পারো নো আই ডোন্ট লাইক নেচার, আমি প্রকৃতি পছন্দ করি না, বিকজ কেননা ইট ইজ ভেরি আনপ্রেডিক্টেবল, কেননা এটা অনেক বেশি মানে অনাকাঙ্ক্ষিত। তুমি এটা আগে থেকে ভাবতে পারবে না যে প্রকৃতিতে আসলে কি হতে যাচ্ছে। সামটাইমস ইট ইজ ভেরি ডিজাস্টারাস, এবং মাঝে মাঝে এটা কেমন হয়, অনেক বেশি ধ্বংসকারীও হয়। এই জন্য আমি প্রকৃতি পছন্দ করি না, ঠিক আছে। আই হোপ বোঝা গিয়েছে। আমরা পরের ধাপে যাব। পরের প্রশ্নটাতে বলা হচ্ছে, হ্যাভ ইউ রিড এনি পোয়েম অন নেচার, তুমি কি কোনো কবিতা পড়েছো প্রকৃতির উপর? সবাই মনে করে দেখো, 8ম শ্রেণীতে আমরা একটা কবিতা পড়েছিলাম, আই ওয়ান্ডার্ড লনলি অ্যাজ আ ক্লাউড বা ড্যাফোডিলস, ঠিক আছে। এই কবিতা 2টা নামই আছে, কেউ এটাকে ড্যাফোডিলস বলে, কেউ এটাকে আই ওয়ান্ডার্ড লনলি অ্যাজ আ ক্লাউড বলে। তোমরা যেই নামে পড়েছো ওইটা কিন্তু একটা প্রাকৃতিক কবিতা ছিল বা প্রকৃতির কবিতা ছিল। তাহলে এই জন্য আমি লিখেছি ইয়েস, আই হ্যাভ রিড আ পোয়েম অন নেচার, আমি একটা কবিতা পড়েছি প্রকৃতির উপরে। দ্যাট ইজ দ্য পোয়েম ড্যাফোডিলস, রিটেন বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এটা কে লিখেছে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ লিখেছে। আর যদি না পড়ে থাকো তাহলে বলবে নো, আই হ্যাভ নেভার রিড আ পোয়েম অন নেচার, আমি কখনোই প্রকৃতির উপর কোনো কবিতা পড়িনি। হাউ ডাজ দ্য পোয়েট ডেপিক্ট নেচার ইন দ্য পোয়েম? দেখো, এখানে বলা হচ্ছে যারা প্রথমে বলছো ইয়েস যে হ্যাঁ আমি কবিতা পড়েছি, তারাই শুধুমাত্র এটার অ্যান্সার দিতে পারবে। কারণ যে নো বলেছো সে তো আর বলতে পারবে না যে কবিতাতে কিভাবে কবি প্রকৃতিকে তুলে ধরেছে। প্রশ্ন করা হয়েছে যে কবিতায় কবি কিভাবে প্রকৃতিকে তুলে ধরেছে। দেখো, এই ড্যাফোডিল কবিতাটা যদি তোমাদের সবার মনে থাকে, আমি একটু কবিতাটা তোমরা যে কোনো জায়গায় সার্চ করলে পাবে বা তোমাদের নিজেদের 8ম শ্রেণীর বইয়েও তোমরা পাবে। এই কবিতাতে দ্য রাইটার ডেপিক্টস নেচার অ্যান্ড ইটস বিউটি,
এখানে কবি কি করেছে, লেখক বা কবি হচ্ছে প্রকৃতি এবং প্রকৃতির যে সৌন্দর্য আছে সেটাকে তুলে ধরেছে। দ্য স্পিকার ইউজেস বিউটিফুল ন্যাচারাল ইমেজারি টু অ্যাপ্রিসিয়েট দ্য বিউটি অফ নেচার। এখানে কবি অনেকগুলো ইমেজারি ব্যবহার করেছে, অর্থাৎ এখানে অনেকগুলো রূপক ব্যবহার করা হয়েছে, সিমিলি ব্যবহার করা হয়েছে। এগুলো ব্যবহার করে কবি আমাদের প্রকৃতির যে সৌন্দর্য আছে সেই প্রকৃতির সৌন্দর্যের প্রশংসা করেছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি, ইন দিস পোয়েম রাইটার ডেপিক্টস নেচার অ্যান্ড ইটস বিউটি। ঠিক আছে, ওকে। 4 নম্বরে বলছি, হাউ ডাজ হি ইউজ এনি লিটারারি এলিমেন্টস। আচ্ছা, লিটারারি এলিমেন্টস মানে সাহিত্যিক উপাদান, অর্থাৎ সাহিত্যিক উপাদানের ক্ষেত্রে, অর্থাৎ তুমি যখন কোনো সাহিত্য লিখতে যাবে তোমাকে অনেকগুলো জিনিস মেনটেন করতে হবে। অর্থাৎ তোমার সাহিত্যে তুমি কবিতা লিখতে গেলে তোমাকে রাইম স্কিম মেনটেন করতে হবে, তোমার ছন্দ থাকতে হবে, তাই না? তারপর ইমেজেস, বা তুমি যদি কোনো ইমেজারি ব্যবহার করো, মেটাফোর, সিমিলি যেটা ব্যবহার করবে সেটা সেখানে থাকতে হবে। এখন এই কবিতায় কিভাবে ছিল সেটা একটু ডিসক্রাইব করতে বলছে। আসো দেখা যাক এই কবিতায় কিভাবে ছিল। ইন দিস পোয়েম উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ ইউজড মেনি লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর মেটাফোর। আচ্ছা, এখানে এই কবিতায় উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কি করেছে, রাইম স্কিম, ইমেজেস এবং মেটাফোরের মতো অনেক কিছু ব্যবহার করেছে। আমরা এখানে কয়েকটা তুলে ধরেছি, দেখো কি কি ব্যবহার করেছে। আ ভিজুয়াল ইমেজারি ইন দ্য পোয়েম ডেফোডিল ইজ। আচ্ছা দেখো, এই ডেফোডিল পোয়েমে কিছু ভিজুয়াল ইমেজারি আছে। এই ডেফোডিল পোয়েমে কিছু ভিজুয়াল ইমেজারি আছে। ভিজুয়াল ইমেজারি মানে কি, অর্থাৎ যেটা তুমি কল্পনা করতে পারবে। ঠিক আছে, যেমন আমাদের এই কবিতার প্রথমে বলা আছে হোস্ট অফ গোল্ডেন ডেফোডিলস, অর্থাৎ সোনালী রঙের ড্যাফোডিল ফুলের কথা বলছে। ড্যাফোডিল ফুল কিন্তু নর্মালি হলুদ কালারের হয়, তাই না? কিন্তু এখানে কবি বলছে আ হোস্ট অফ গোল্ডেন ড্যাফোডিলস, অর্থাৎ অনেকগুলো গোল্ডেন ড্যাফোডিল ফুল। এখন এই ফুলগুলো যখন এটা মাথায় আসে তাহলে অবশ্যই তখন আমাদের কল্পনায় একটা ফুলের চিত্র ভেসে উঠছে, তাই না? একটা হলুদ রঙের ছোট ছোট ফুল, ড্যাফোডিল ফুল। তোমরা যদি না দেখো, অনলাইনে যে কোনো জায়গায় গুগলে সার্চ করলে দেখতে পাবে যে ড্যাফোডিলস কি ধরনের ফুল। আচ্ছা, তারপর এখানে আরেকটা লাইন ব্যবহার করা হয়েছে কবিতা, বিসাইড দ্য লেক বিনিথ দ্য ট্রিজ। বলা হয়েছে যে ড্যাফোডিল ফুলগুলোর অবস্থান কোথায় ছিল, তখন কবি বলেছে বিসাইড দ্য লেক, হ্রদের পাশে, বিনিথ দ্য ট্রিজ, গাছের নিচে। যখন এই কথা বলছে যে হ্রদের পাশে গাছের নিচে, তখন কিন্তু অটোমেটিক্যালি মাথায় আসছে যে আচ্ছা হ্রদের পাশে গাছের নিচে চিত্রটা কেমন, এরকম। এইটাই কিন্তু ইমেজারি, ভিজুয়াল ইমেজারি, অর্থাৎ তুমি কল্পনা করতে পারছো, তুমি নিজে এটা ছবিটা অনুভব করতে পারছো। ফ্লাটারিং এন্ড ডান্সিং ইন দ্য ব্রিজ। আচ্ছা, এখানে একটা কথা, আবার একটা লাইন বলা হয়েছিল যে ফুলগুলো বাতাসে কি করতেছে, আন্দোলিত হচ্ছে, নড়াচড়া করছে। বাতাস আসলে কি হয়, ফুল এইদিকে সেদিকে এইদিকে সেদিকে দোলাদুলি করে না, এইটাই হচ্ছে কি ফ্লাটারিং। অ্যান্ড ডান্সিং বলতে কি নাচতেছিল। আচ্ছা, তাহলে এইটাও কিন্তু একটা চিত্র আমাদের মাথায় আসে যে বাতাস আসছে, ফুলগুলো দুলছে। ঠিক আছে, এরকম একটা ইমেজারি আমাদের মাথায় আসে। তাহলে এখানে সে 3টা ইমেজারি, আরো ইমেজারি আছে, বাট আমি এখানে 3টা লিখেছি। আচ্ছা, তাহলে আমাদের গেল ভিজুয়াল ইমেজারি, এটাও একটা লিটারারি এলিমেন্ট। তারপর আসছে সিমিলি। সিমিলি মানে হচ্ছে রূপক, কোনো কিছুর সাথে কোনো কিছু তুলনা করাকেই হচ্ছে কি রূপক বলা হয়। এখন দেখো এই কবিতায় রূপক আছে, আই ওয়ান্ডার্ড লনলি অ্যাজ আ ক্লাউড ফ্লোটস অন হাই ওভার ভেলস অ্যান্ড হিলস। ওয়ান্ডার মানে কি, এটা ওয়ান হবে, WA। ওয়ান্ডার মানে হচ্ছে আমি একাকী আকাশে ঘুরে বেড়াই। ওয়ান্ডার মানে হচ্ছে ঘুরে বেড়ানো, আমি একাকী আকাশে ঘুরে বেড়াই। এবং কোথায় ঘুরে বেড়াই, ফ্লোটস অন হাই ওভার ভেলস অ্যান্ড হিলস, অর্থাৎ পাহাড়ের এবং উপত্যকার উপরে মেঘগুলো ভাসে। এখানে কবি নিজেকে মেঘ বলছে। আই ওয়ান্ডার্ড লনলি অ্যাজ আ ক্লাউড, আমি একজন মেঘের মতো একাকী আকাশে ঘুরে বেড়াই। হাই ওভার ভেলস অ্যান্ড হিলস, কিসের উপরে ঘুরে বেড়াই, ফ্লোটস ওভার ভেলস অ্যান্ড হিলস, উপত্যকার উপরে এবং পাহাড়ের উপরে আমি ভেসে বেড়াই। কোথায় ভেসে বেড়াই, উপত্যকার উপর এবং পাহাড়ের উপরে আমি ভেসে বেড়াই। তাহলে এই যে ফ্লোটস অন হাই ওভার ভেলস অ্যান্ড হিলস, এখানে সে প্রথমেই নিজেকে কম্পেয়ার করেছে ক্লাউডের সাথে, তাহলে এটা একটা রূপক। ইন দিস লাইন্স ওয়ার্ডসওয়ার্থ কম্পেয়ার্স হিমসেলফ টু আ ক্লাউড ইউজিং দ্য ওয়ার্ডস অ্যাজ। এই যে অ্যাজ শব্দটা কিন্তু সিমিলির বৈশিষ্ট্য। সিমিলি যদি কোথাও দেখতে পাই তখন সেখানে অবশ্যই যে কোনো একটা দেখতে হবে, হয় অ্যাজ থাকবে না হয় লাইক থাকবে। অ্যাজ বা লাইক থাকলে বুঝবো সেখানে কি আছে, সিমিলি আছে। দেখো এখানে অ্যাজ আছে, অ্যাজ দেখেও বোঝা যায় যে এটা একটা সিমিলি। হি কম্পেয়ার্স হিজ লোনলিনেস উইথ আ সিঙ্গেল ক্লাউড, এখানে সে তার লোনলিনেস বা একাকিত্বকে একটা মেঘের সাথে তুলনা করেছে, অর্থাৎ সে তার নিজেকে মেঘের সাথে তুলনা করেছে। তাহলে অবশ্যই এটা একটা কি, এটা একটা রূপক। তারপরে আসছে আমাদের আরেকটা এলিমেন্ট, লিটারারি এলিমেন্ট, সেটা হচ্ছে পার্সোনিফিকেশন। অর্থাৎ এখানে দেখো পার্সোনিফিকেশন, এখানে আমাদের মেইনলি পরিমাণ পাওয়া গিয়েছে একটা জিনিসে, একটু পড়লে বুঝতে পারবো। দ্য পোয়েট হ্যাজ পার্সোনিফাইড ড্যাফোডিলস ইন দ্য থার্ড লাইন অফ দ্য পোয়েম সাচ অ্যাজ when all at once I saw a crowd.
অর্থাৎ যখন এক পলকে আমি এক ঝাঁক ভিড় দেখতে পেলাম, when all at once অর্থাৎ যখন আমি একবারে অনেকগুলো ফুলের ভিড় দেখতে পেলাম। এখানে ফুলের ভিড় বলতে কি বুঝি? ক্রাউড বলতে আমরা কি বুঝি? ক্রাউড বলতে তো আমরা ভিড় বুঝি, তাই না? এখন এখানে ভিড় বলতে কি বোঝাচ্ছে? ফুলের ভিড়। ফুলের ভিড় মানে কি? অসংখ্য ফুল আছে, কি আছে? ফুলের সংখ্যা অসংখ্য। তাহলে এখানে ক্রাউড শব্দটা shows the number of daffodils, কি করছে? ড্যাফোডিলের সংখ্যাটাকে বোঝাচ্ছে। এইটাই হচ্ছে পার্সোনিফিকেশন, ঠিক আছে? এটাই হচ্ছে পার্সোনিফিকেশন। তাহলে আশা করি আমরা এই লিটারেরি এলিমেন্টগুলোর ব্যবহার বুঝতে পেরেছি। আমরা আমাদের পরের প্রশ্নে চলে যাই, আসো। ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস মেক দ্য পোয়েম ইন্টারেস্টিং? তুমি কি মনে করো আমরা যে লিটারারি এলিমেন্টসগুলো ব্যবহার করেছি বা আমরা যে এই সাহিত্যিক উপাদানগুলো ব্যবহার করেছি এটাকে আমাদের কবিতাটাকে ইন্টারেস্টিং বা আকর্ষণীয় করে তোলে কিনা? হ্যাঁ, অবশ্যই এগুলো থাকলে কবিতা ইন্টারেস্টিং হয়, কবিতা বুঝতে সহজ হয়, কবিতার মধ্যে একটা টার্নিং পয়েন্ট আসে, খুবই আকর্ষণীয়ভাবে ফুটে ওঠে। দেখো এখানে লিখেছি আমি, ইয়েস I think that the use of literary elements make the poem interesting. আমি মনে করি যে সাহিত্যিক উপাদান ব্যবহার করলে কবিতাগুলো আকর্ষণীয় হয়। Literary devices are used to bring richness and clarity to the text. Literary device বা এই ধরনের লিটারারি উপাদান, সাহিত্য উপাদান ব্যবহার করলে কবিতার মধ্যে রিচনেস আসে এবং এখানে একটা ক্ল্যারিটি বা পরিষ্কার হয় কবিতাটা যে আসলে কি বোঝাতে চাচ্ছে। The writers use them to make their text appealing and meaningful. লেখকরা এগুলো কেন ব্যবহার করে? যেন তাদের লেখাটা অনেক বেশি অ্যাপিলিং, মানুষের কাছে আকর্ষণীয় মনে হয় এবং মিনিংফুল, অর্থবহ মনে হয়। এই ড্যাফোডিল কবিতায় ওয়ার্ডসওয়ার্থ হ্যাজ অলসো মেড দ্য পোয়েম ডিপার অ্যান্ড রিচার বাই ইউজিং দিস ডিভাইসেস। আচ্ছা, এখানে রিচার এটা হবে না, এটা হবে রিচার। অর্থাৎ এখানে কথা এটাই দাঁড়াচ্ছে যে এই ড্যাফোডিল কবিতায় ওয়ার্ডসওয়ার্থ অনেক ধরনের শব্দ, অনেক ধরনের লিটারারি ডিভাইস বা অনেক ধরনের সাহিত্যিক উপাদান ব্যবহার করে আমাদের এই কবিতাকে অনেক বেশি ডিপার, গভীর এবং রিচার করে তুলেছে। অর্থাৎ তুমি যদি কোনো কবিতা লেখো এবং সেখানে তুমি যদি কোনো ডিভাইস ব্যবহার করো, সিমিলি, মেটাফোর, পার্সোনিফিকেশন বা পার্সোনিফাইড করো, তারপর তুমি যদি নানা ধরনের জিনিস ব্যবহার করো, তাহলে তোমার কবিতাটা কেমন হয়ে উঠবে? অনেক ক্লিয়ার হবে, অনেক রিচ হবে এবং অনেক বেশি ডিপ হবে। আশা করি আমরা কথাটা বুঝতে পেরেছি। আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করব। আশা করি আমরা শেষ পর্যন্ত বুঝতে পেরেছি। আজকের ক্লাসে আমরা মেইনলি আলোচনা করেছি আমাদের ওয়েদারের ডেসক্রিপশন এবং ফিলিংস নিয়ে এবং তারপর আমাদের কিছু প্রশ্নের আমরা সহজ সমাধান দেওয়ার চেষ্টা করেছি। আজকের ক্লাসটিতে যারা শেষ পর্যন্ত উপস্থিত ছিল তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকো। আসসালামু আলাইকুম।